প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 ফেব্রুয়ারি 2022 কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক মঞ্জু কাকা প্রতি সপ্তাহে 2 দিন গাভী গরুর নতুন নতুন গাভী সংগ্রহ করে থাকে। আর প্রতি সপ্তাহে 2 দিনই আমি আপনাদের এইখান থেকে প্রতিবেদন আকারে এই গাভীগুলো দেখাই। এই সপ্তাহে মঙ্গলবারে ছুটে চলে আসছি মোস্তাক ডেইরি ফার্মে। এসে দেখতেছি আবারও বেশ কিছু নতুন গাভী উনি সংগ্রহ করেছে, যা আমাদের আজকের প্রতিবেদনে আপনাদের দেখাবো নতুন সংগ্রহে কী কী জাতের, কেমন বয়সের বা কেমন দামের গাভীর সংগ্রহ করা হয়েছে, বা এগুলো কিনলে আজকের প্রতিবেদন দেখে আপনাদের কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে, এই বিষয়ে বিস্তারিত কথা বলে জানবো মোস্তাক ডেইরি ফার্মের মালিক মঞ্জু কাকার কাছ থেকে। দর্শক ভাইরা, যেহেতু এখান থেকে গাভী গরু বিক্রি করা হয়, আপনারা যেখান থেকে গাভী গরু কিনবেন, গাভী কিনতে হলে দয়া করে খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, শুরুতে যারা নতুন ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে নাম আর পরিচয়টা জানাবেন। আমার নাম মোহাম্মদ মঞ্জুমুল্লাহ, আমি মোস্তাক ডেইরি খামারের মালিক। মোস্তাক আমার ছেলে। ফার্মের অবস্থান চৌবাড়িয়া হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা। আচ্ছা, এটা একটা বিক্রয় কেন্দ্র। আর প্রতি সপ্তাহে 2 দিন নতুন গাভী আসে আপনার খামারে। জি। সোমবার রাত্রে এক গাড়ি আর বুধবার রাত্রে এক গাড়ি। মঙ্গলবারে একটা প্রতিবেদন হয় আর বৃহস্পতিবারে একটা প্রতিবেদন হয়। জি জি। এই মঙ্গলবারে আজকে যে প্রতিবেদন দেখাবো দর্শকদের, কতগুলো গাভী নিয়ে আসছিলেন? 15টা আনছি, তার মধ্যে 2টা বিক্রি হয়েছে বড় গরু, আর কয়েকটা বড় গরু আছে। দাম হচ্ছে এখন কাস্টমার আছে, ভাইয়েরা আইছে টাঙ্গাইল থেকে। আচ্ছা। আর এক পার্টি আইছে কুষ্টিয়া থেকে। দাম হচ্ছে আরেকটা গরু হওয়ার মধ্যে আর কি। আচ্ছা, দরদাম চলতেছে। জি জি। আচ্ছা, তো আমরা তো প্রতিবেদনে দেখাবো, যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আর পাবে না। না, এর মধ্যে যদি বিক্রি হয়ে যায় সেটা দেখাবো না, আমি যে বিক্রি করে দেখাই না মানুষকে। আচ্ছা, এছাড়া আমাদের 13টা গাভী দেখাবেন। জি। বিগ সাইজ কয়টা হবে আজকে? আজকে কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। বিগ সাইজ আছে, এখনো বিগ সাইজ আছে। বিগ সাইজই বেশি এবার, কালকে ছোট করে নামবে, আজকে সব বড়াই বিগ সাইজ। আজকে হচ্ছে যা দেখাবো সব বড় বড় গাভী বেশি। হ্যাঁ। কি কি জাত নিয়ে আসছেন এবারে? হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, মশি অস্ট্রেলিয়া আছে 2টা। আচ্ছা, কেমন দাম থেকে আছে? আর আপনার তো সাম মেলানো গাভী থাকে আছে, এবারও আছে। এক সামের গাভী আছে। হ্যাঁ আছে। নিচের দামটা বলেন, উপরের দামটা আমরা ভিডিওতে জানাই। এর নিচে 1,35,000, উপরে 2,35,000। 2,35,000 পর্যন্ত আছে, তার মানে বিগ সাইজ হবে। জি জি। তো চলেন দেখি কেমন কালেকশন আছে। প্রতিটা গাভীর সঠিক যে বর্ণনা, এটা আস্তে আস্তে আমাদের জানাবেন। জি চলেন জানাই। সর্বপ্রথমে বিগ সাইজ দিয়ে শুরু করি। সর্বপ্রথমে বিগ সাইজের একটা গাভী আছে সাদা কালো, এটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানাবেন। এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো জাতের গরু। বয়স 2 দাঁত। মাত্র 2 দাঁত? জি মাত্র। অনেক বড় সরো হয়ে গেছে 2 দাঁত বয়সে। জি জি। প্রথম বাচ্চা হবে? প্রথম বাচ্চা। এগুলো ফুল রেডি হলে 3 লাখ টাকা দাম। ফুল রেডি হলে? হ্যাঁ। আচ্ছা, নাভি কম্বল নাই তো? না দেন, একবারে নিখুঁত। গাভীর তুলনায় নাভি কম্বল চোট কোনোটাই এখনো হয় নাই, আর তো হওয়ার সম্ভাবনাও নাই। না না না। আচ্ছা, সময় কতদিন আছে? সময় 1 মাস আছে। 1 মাস। ফুল 1 মাস? জি জি। অনেক ব্যাপারীরাও নাকি আপনাদের কাছ থেকে গরু কিনে এই অবস্থায় কিনে রেডি করে বিক্রি করে। যে আমি তো প্রতি সপ্তাহে আপনাদের সাক্ষী, আপনারা দেখেন যে আমার গরু যাও সব বিভিন্ন খামারে থাকে। কারণ আমি ছোটবেলা থেকে ফালতু মিথ্যে কথা বলি নাই, এখনো বলবো না, আল্লাহ যেন ফালতু কথা না বলায়। পুরা 1 মাস সময় পেলে এর ওলান পালানের প্রশস্ততা কেমন হবে? এর প্রশস্ততা এই দেখেন, এই যে ঝুলটা, এই যে কোসাইনে ঢিলে, কোসাইনে এত ঠেলে উঠবে, এই জায়গাটা ঠেলে উঠবে। এই কোসাইনে মানে প্রথম গরু তো নিচ দিকে নামবে এবং ঠেলে বাড়াবে। প্রথম গরু তো ঝুল থাকে না। আচ্ছা, প্রথম গরু ঠেলে জায়গা হয়। আচ্ছা, অনেকেই বলে যে প্রথম গাভী সকালে দেখা যায় একরকম তলা, বিকেল বেলা আবার চেঞ্জ হয়ে যায়। এটা সত্যি? হ্যাঁ আসলে আপ ডাউন করে। জি জি। এর দাম কত আজকের প্রতিবেদনে? এটা 2,35,000 রাখা যাবে। আজকের কালেকশনের সর্বোচ্চ দামি গাভী না এই দামের? এই সামের আরো গাভী আছে? এই সামের আরো গরু আছে। আরো গরু আছে। এটার দাম 2,35,000। জি জি। এটা কি এই সাম ধরে নিতে হবে নাকি এই একটাতেই 2,35,000? না, কেউ যদি একটা নেয় একটাও নিতে পারবে। দরদামের সুযোগ দিবেন? হালকা 2-1,000। আচ্ছা, এই 2 নম্বরটা দেখি দর্শকদের দেখাবো। 2 নম্বরেরটাও মাশাআল্লাহ বেশ বড় সরো, তবে এটার বডিতে কালোর অংশটা বেশি আছে। হ্যাঁ, এটা 3 সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। সপ্তাহ 3 সময় আছে। হ্যাঁ, বয়স 4 হচ্ছে, কেবল 4 দাঁত হচ্ছে। জাত কি ফ্রিজিয়ান না হলস্টিয়ান ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের। জি জি। দাঁত হচ্ছে 4টা। সময় আছে 3 সপ্তাহ, অর্থাৎ 21 দিন। জি জি। কাঠের হিসাবে? 2, 4, 5 দিন তো এলোমেলো হতে পারে। এখন অনেক গরু দেখা যায় বাড়ির নিজের গরু, বুঝছেন, এলোমেলো হয়ে যায়, হইতেই পারে। আচ্ছা, স্বাভাবিক। এটা আল্লাহর হাত তো, সব মানে আল্লাহ পাকের ইচ্ছা। এটার কিন্তু ওলান পালাল বেশ সুন্দর। হ্যাঁ, গরুটা সুন্দর গরু, খুব ভালো গরু। আচ্ছা,
বাটগুলো বেশ ছড়ানো আছে। হ্যাঁ, কিচ্ছু মানে একবার স্বাধীন, এই দেখেন একবার স্বাধীন। আচ্ছা, চারটে চামড়াটা একটু আমি দেখবো। দেখেন কিচ্ছু পারবে না। আচ্ছা, খুব সুন্দর সফট চামড়া। জি জি জি। আচ্ছা, বাটগুলো বেশ সুন্দর। কিচ্ছু পারবে না, হ্যাঁ সব নরম আছে। সময় আছে 21 দিন। কেউ জি। চাইলে সারা বাংলাদেশে এই অবস্থায় কিনে নিয়ে যাওয়া যাবে। জি জি। দাম কত? দাম 2,35,000। 2,35,000 টাকা। তিনটা 2,35,000 করে আছে। তিনটা একসাথে নিলে কিন্তু সুযোগ দিতে হবে। জি জি, হালকা কিছু আর কি দেওয়া যাবে, একটা সুযোগ দিয়ে দিবেন। জি জি। আচ্ছা, এটা সাইড করে দেন। 3 নম্বরটা দেখি। জি জি। 3 নম্বর সিরিয়ালে একটা গাভী আছে। এটা কোন জাতের? এটা হলিস্টিন ফ্রিজিয়ান। এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। জি জি। এর দাঁত হইছে কয়টা? এটা দাঁত 4টে হচ্ছে, 4টে। 4 দাঁত বয়স হচ্ছে। জি জি। কয় নম্বর বাচ্চা হবে? প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা। 4 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে। জি জি। এর সময় কতদিন আছে? এটা সময় আছে মোটামুটি 1 মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি। এরও 1 মাসের কাছাকাছি সময় আছে। জি, এইসব গরুগুলো ফুল রেডি যখন হবে দেখার মতন গরু। আচ্ছা, তার মানে যদি খামারে গিয়ে সেট হয়ে পরে বাচ্চা দেয় সবচেয়ে ভালো, তো খামারিদের জন্য লাভজনক। হ্যাঁ সবচেয়ে ভালো। 1 মাস সময় পাবে পুরা। জি জি জি। আচ্ছা, কেউ চাইলে রেডি করে বিক্রি করে দিতে পারে। জি জি। দাম কত? দাম 2,35,000। 2,35,000। এই তিনটাই দেখালেন হ্যাঁ 2,35,000 করে। 1 2 3 1 থেকে 3 পর্যন্ত, আবার 3 থেকে 1 পর্যন্ত এগুলো 2,35,000 করে। জি জি। গাড়ি ভাড়াটা ফ্রি করা যায় না? না না না, ফ্রি করা যাবে না। না এই গরুগুলা রাখাল রাখাল ফ্রি দেওয়া যাবে সারা বাংলাদেশ রাখাল ফ্রি। জি জি। গাড়ি ভাড়া খরচ যে কিনবে তার। জি জি। সরো দেন, এগুলো সাইড করে দেন। 4 নম্বরটা দেখিয়ে, যে 4 নম্বরে যে গাভী আছে এটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানাবেন। জি জি। এটা কোন জাত? হলিস্টিন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স 4 দাঁত। বয়স 4 দাঁত। জি জি। পরপর 4টা গাভী দেখাচ্ছেন, 4টাই অল্প বয়সী গাভী। জি জি। এর প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা। সময় কতদিন আছে এর? সময় আছে মোটামুটি 25 দিন টাইম আছে। এখনো 25 দিন, 8.5 মাসের গাভী। জি জি জি। এর দাম কত আজকের পর্বে? এই দুইটা যদি কেউ নেয়, 4 আর 5। হ্যাঁ 4 আর 5, এই দুইটা দামাদামি যদি না করে তাহলে কোনো দামাদামি না করলে 1,85,000 করে রাখা যাবে। একদম 1,85,000 করে জোড়া নিতে হবে। জি জি। সিঙ্গেল নিলে আলোচনা না, একটা কাটেও নিতে পারবে। 1,85,000 কাটেও নিতে পারবে। 1,85,000 তে কাটেও নিতে পারবে। জি জি। দুইটা কি দাঁত বয়স সেম সেম? না, এটা 2 দাঁত। এইটা হচ্ছে 4 দাঁত। আর এটা 4 দাঁত। সিরিয়ালে 4 নম্বর গাভীটার দাঁতও 4টা, আর 5 নম্বরটার দাঁত হচ্ছে 2টা। জি জি। দুইটার দাম 1,85,000 করে জোড়া। কাটে নিলেও 1,85,000 তে আপনি দিতে পারবেন। জি জি। সময় কি একই রকম আছে? না, সময় এটা হয়তো 5 দিন বেশি টাইম আছে। মানে এটার 1 মাস, 5 নম্বরটার 1 মাস সময় আছে। জি জি। আর ওইটার মনে হয় 25 দিন। হ্যাঁ হ্যাঁ। এরকম একভাবে বাচ্চা দিয়ে দিবে। জি জি। দাম 1,85,000 করে ফিক্সড প্রাইস। জি জি। 6 নম্বরটা দেখি, কালো রঙের একটা গাভী আছে, জাবর কাটাচ্ছে। এটা সম্পর্কে বিস্তারিত জানাবেন। এটা মহিষ অস্ট্রেলিয়া। এটা একটা মহিষী অস্ট্রেলিয়ান। জি জি। প্রতি সপ্তাহে এরকম কালেকশন আপনার কাছে থাকে? জি, দুইটা আছে মহিষ অস্ট্রেলিয়া। দুইটা আছে মহিষী অস্ট্রেলিয়ান। জি জি। এক সামের। জি। একই দামের। একই দামের। দাঁত হইছে কয়টা এটার? এটা 4 দাঁত। 4 দাঁত। জি। কয় নম্বর বাচ্চা হবে? ফার্স্ট বাচ্চা। প্রথমবারের মতো বাচ্চা দিবে। জি জি। সবগুলোই তো প্রথম বাচ্চার গাভী হ্যাঁ হ্যাঁ। দেখাচ্ছেন। না, তার মধ্যে 2টা গরু আছে দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চার গাভীও আছে। হ্যাঁ, 2টা দেখাবো না সেগুলো। আচ্ছা, এর সময় কতদিন? এটা সময় এই 2টা গরু একই রকম সময়, 20-25 দিন টাইম আছে। দুইটাই মহিষ অস্ট্রেলিয়া। আচ্ছা, এর দাম কত? ওটা এই 3টে দিকে একবারে নেয়। ওটা অমরটা হলিস্টিন ফ্রিজিয়ান, আর এই 2টা মহিষ অস্ট্রেলিয়া। মহিষী অস্ট্রেলিয়ান দুটো আগে দর্শকদের দেখাই। এটা হ্যাঁ। কাইটে দাম বলেন, সিঙ্গেল দাম বলেন। সিঙ্গেল দাম ধরেন 1,75,000 করে। 1,75,000। সবাই তো আর একসাথে নিতে পারে না। না, সবার সামর্থ্য একরকম না। না না। এটার দাম 1,75,000। জি জি। জোড়ায় নিলেও কি 1,75,000? জি, জোড়া নিলেও 1,75,000 করে। যদি কাটে কেউ নেয় তা 1,75,000। যার যেটা পছন্দ বেছে বেছে নিতে পারবে। জি জি। 7 নম্বরেরটাও মহিষী অস্ট্রেলিয়ান। দাঁতে কয়টা? 4টা। 4 দাঁত। জি জি। এর সময় কতদিন আছে? সময় আছে 20-25 দিন টাইম আছে 20 আর থেকে কি। 25 দিনের মতো সময় আছে। জি। প্রথমবারের মতো বাচ্চা হবে। জি জি। এর দাম 1 লক্ষ কত বললেন? 1,75,000। 1,75,000 টাকা। জি জি। একদম না, একটু আলোচনার সুযোগ হবে। হালকা হয়তো 1,000 এরকম সম্মানী। জি জি। এটা সাইড করে দেন। এই যে পাশেরটা দেখি, এটা সিরিয়ালে সম্ভবত 8 নম্বর। হ্যাঁ, এটা 2 দাঁত বয়স। এটা 2 দাঁতের একটা গাভী, হলস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি। এর টাইম কি রকম আছে? টাইম আছে, এটা খুব বেশি টাইম নাই, 17-18 দিন টাইম আছে। এখনো 17 থেকে 18 দিন সময় আছে। হ্যাঁ হ্যাঁ। এই অবস্থাতে সারা বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ, কোনো সমস্যা নাই। পলান পালানো বেশ সুন্দর আসছে এটা। জি জি জি, খুব ভালো করে। এটাও স্বাধীন আছে তো না? হ্যাঁ, স্বাধীন, একবার স্বাধীন, কিচ্ছু বলবে না। আচ্ছা, এর দাম কত? 1,75,000। এর দামও 1,75,000 টাকা। হ্যাঁ, হ্যাঁ। সিরিয়ালে 8 নম্বর। কারো যদি পছন্দ হয় দেখে শুনে বুকিং রাখতে পারবে। জি জি। এটা সাইড করে দেন, পরের গুলো দেখি। 9 নম্বর সিরিয়ালে লাল সাদা রঙের একটা গাভী আছে। এটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত ভেঙে বলবেন। এই গরুটা একবার শিবগঞ্জ শহরের গরু। শিবগঞ্জ শহরের? জি। এই গরুটা দুধ কিন্তু গত বিয়ানে দাম কইতে কইতে বকন বাচ্চা হয়ে গেল, আর বিক্রি করলো না। এগুলো সকালবেলায়
11 চোঙা দুধ হয় ঘোষের চোঙার। 11 চোঙা, আমাদের এখানে তো 12 লিটারের উপরে। জি জি, আর বিকেলে 6 হবে। বিকেলে 6, 18 লিটার। জি জি। এখন তো প্রেগন্যান্ট না? প্রেগনেন্ট। দাঁত কি 8টা হয়ে গেছে? দাঁত 8টা এখনো পুরো হয় নাই, তবে আমি এগুলো আনছি, এগুলো উলান হয় খুব, তো যদি লাভ হয় ব্যস্ত, না হলে এগুলো বাচ্চা দেওয়া ব্যস্ত দুধ দেখায়, দুধ গ্যারান্টি দিবে। জি জি, যেহেতু জানাশোনা গরু। জি জি জি। দাম কত? দাম দামাদামি এখন কেউ না করে তাহলে এখনকার দাম 1,70,000। 1,70,000, তবে দর দামের কোনো সুযোগ নাই? না না। আচ্ছা, এটা সাইড করে দেন। 10 নম্বরটা দেখি। জি জি। 10 নম্বর সিরিয়ালে একটা গাভী আছে, এটা কোন জাত? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আগে বিয়েন দিছে। এটাও এর আগে একটা বাচ্চা দিছে? না, 2টা বাচ্চা দিছে। এর আগে 2টা বাচ্চা দিছে? জি জি। আর এর আগে যেটা দেখালাম 9 নম্বর, ওটা কি একটা বাচ্চা দিছে? একটা বাচ্চা দিছে। আচ্ছা, এর দাঁত কি তাহলে 8টা হয়ে গেছে? 8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, এর সময় কি রকম আছে এখন? তো সময় খুব বেশি নাই, 1 সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। সপ্তাহখানেক সময় আছে, জি, বড় জি। জোর 1 সপ্তাহ সময় নেবে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গরু। আচ্ছা, আগের 2টা বিয়েনে কেমন দুধ হতো, কত চোঙা করে জানা আছে? ওরা আমি যে বাড়ি থেকে কিনেছি, ওরা বাড়ি থেকে ঘুরে কিনি, তো বাচ্চা দেখে আইছি, 15, 14, 15 এরকম দুধ হয়েছে। 14 থেকে 15 লিটার করে হয়েছে। জি জি। দাম কত এই প্রতিবেদনে? এই প্রতিবেদনে 1,55,000। 1,55,000 টাকা। জি জি। আচ্ছা, এটা সাইড করে দেন, পরেরটা দেখি। 11 নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের মাঝারি আকারের একটা গাভী আছে, এটা কোন জাতের? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত। 4 দাঁত হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। জি জি। এর সময় কতদিন আছে? মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে। মোটামুটি 3 সপ্তাহের মতো সময় আছে। জি জি। আচ্ছা, এটাও সারা বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই। দাম কত? দামাদামি না করলে 1,65,000 রাখা যাবে। 1,65,000 একদম। জি জি। এটা সাইড করেন, 12 নম্বরটা দেখি। জি জি। 12 নম্বর সিরিয়ালে একটা মাঝারি গাভী আছে, এটা কোন জাতের? এটা ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত। ফ্রিজিয়ান, বয়স হচ্ছে 2 দাঁত। জি জি। অল্প বয়সী একটা গাভী, শুধু 2টা গাভী দেখাইলেন হচ্ছে আপনার একটু বয়স্ক করে, একটা 6 দাঁত, একটা 8 দাঁত। জি, জি। তাছাড়া বাকি সব তো প্রথম বিয়ে নেন। জি জি জি। এগুলো নতুনরা কিনলে অনেক দিন ধরে কামাই খেতে পারবে যদি সহি সালামতে আল্লাহ রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর সময় আছে কি রকম? সময় খুব বেশি নাই, মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে। সপ্তাহ 3 সময় আছে। জি জি। এর দাম কত? এটা 1,55,000 রাখা যাবে। 1,55,000 টাকার একদম। জি জি। এরপরে আর একটা গাভী আছে যেটার সঙ্গে বাচ্চা আছে। জি জি। তো চলেন ওইটা দর্শকদের দেখাই। চলেন দেখাই। সব শেষে 13 নম্বর সিরিয়ালে একটা গাভী আছে, এই গাভীটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানাবেন। এটা ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত, বাচ্চা দিছে কালকে। মাত্র 2 দাঁত বয়স? জি। কালকে বাচ্চা দিছে, গতকালকে মানে হ্যাঁ। নিয়ে আসার পরে বাচ্চা হয়ে গেছে? হ্যাঁ, রাতে বাচ্চা হয়েছে। কি বাচ্চা হইছে? বাহামা ষাঁড় বাচ্চা। বাহমা ষাঁড় বাচ্চা? জি জি। আচ্ছা, ক্রস হইছে তো মনে হয়, ব্রাহ্মা তো মনে হয় 100 হয় নাই। খুব সুন্দর বাচ্চা, একদিনকের বাচ্চা, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা দেখেন। আচ্ছা, খুব সুন্দর এই হইছে। সামনে দাও বাচ্চাটা, সামনে দাও। যারা ব্রাহ্মা বাচ্চা চেনে তারা দেখলে বুঝতে পারবে যে এটা বাচ্চা, ব্রাহ্মা না শাহিওয়াল। হ্যাঁ খুব সুন্দর বাচ্চা, ভালো বাচ্চা। পাওটা মোটা কি। আচ্ছা, শাল দুধ কি রকম টানছেন? শাল দুধ টানতেছি মোটামুটি, এসব গরুগুলো 10-12 দুধ আশা করা যায়, 10 বুঝছেন। থেকে 12 কেজি দুধ থাকবে, পরিপূর্ণ দুধ আসবে। হ্যাঁ, সারাদিনে আচ্ছা, সকাল বিকেল। এর দাম কত? এটা কোনো দামাদামি না করলে 1,35,000 টাকা। 1,35,000 টাকা একদম। জি জি। কোনো দরদামের সুযোগ নাই? না। সঙ্গে আছে হচ্ছে ষাঁড় বাচ্চা, গাভীর বয়স 2 দাঁত। জি জি জি। আচ্ছা কাকা, তো কাকা এই সপ্তাহের যে গাভীগুলো আমাদের দেখালেন, এগুলো কি ওই একই ভাবে যোগাযোগ করে কিনবে? জি, যে যেভাবে কিনতে পারে, কেউ ভিডিও ফোনে দেখে কিনতে পারবে, আমার দায়িত্বে পৌঁছায় দেবো। অনেক লোক তো কেনে, প্রবাসী আছে, দেখা যায় যে এক ম্যাডাম টাকা পাঠাইলো, আমার টাকা দিয়ে দিলে আজকে 1,85,000 টাকা দিলে, ওনা আছে সই দিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু নিবি কিন্তু এই সপ্তাহে নিবে না, আগামী সপ্তাহে? জি। আচ্ছা, বিশ্বস্ততার খাতিরে দিয়ে দিলেন। 1,85,000 টাকা বললো যে আপনাকে আমি দিয়ে তুললাম, আমার যখন গরু আনি তখন আপনি পছন্দ মতন গরু দিবেন। এরকম অনেক মহিলারা বিদেশ থেকে টাকা পাঠায়, পুরো ঠিকানা দিতে আমি গরু পৌঁছায় দেন। কেউ চাইলে এভাবে গরু কিনতে পারবে, তবে আমরা মানা করি, সব সময় বলি সরজমিনে এসে দেখে শুনে কেনাটাই ভালো। আর এই সুযোগ তো আছে আপনার এখানে। হ্যাঁ, বিশ্বাস এমনই জিনিস, শোনেন, বিশ্বাস হতে মানুষের কাছে 20 বছর লাগে। আর যদি বিশ্বাসের মধ্যে বিশ্বাসঘাতক করে তাহলে তো চলবে না, আল্লাহ চালাবে না তাকে। আচ্ছা, তো বিশ্বাসের মর্যাদা ইনশাআল্লাহ রাখবেন কেউ অনলাইনে গরু কিনলে? আমার তো আজকের থেকে না, আচ্ছা, আমার কাছে অনেক লোক অনলাইনে গরু নেয় এবং আমার দায়িত্বে পৌঁছায়, টাকা আগেই লাগা দেয়। আচ্ছা, আর এই সিস্টেমটা তো টাকা আগেই দিতে হবে, এরপরে আপনি গাভী না, পৌঁছায় এমন লোক আছে যারা পরিচিত হয়ে গেছে, যাদের সাথে অনেকদিন ধরে ব্যবসা করতেছি, হয়তো 2 লাখ 3 লাখ 5 লাখ কম পড়লেও পরে দেখা যায় 1 সপ্তাহ টাইম দিয়ে নেয়, দিচ্ছে। গরু পাঠায় দেই, পরে টাকা দিয়ে দেয়। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। আমার ফোন নাম্বারটা 01717 30 36 01। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর? না, এটা হলো আমার লোকাল বাটন। নম্বর। হ্যাঁ, আর ইমো নম্বরটা? ইমো নাম্বারটা 01717
01790 090 আমার ভুল হয়ে গেছে 5858 হ্যাঁ, হ্যাঁ। এটা হচ্ছে আপনার ইমো নম্বর। জি, জি। অসংখ্য ধন্যবাদ কষ্ট করে এই সপ্তাহের নতুন কালেকশনের গাবি দেখানোর জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।